অপূর্ণতা এত বড় হচ্ছে আজকাল, জ্যোৎস্নাকে দেওয়ার মতো কবিতা লেখা হলো না। তাই জ্যোৎস্নাকে রক্তের স্বাদ দিতে স্বাদ। কিছু স্নিগ্ধতার সামনে চুপচাপ বসে থাকি, তবু দুঃখ আছে কারো। প্রতিদিন আলোর আগুনে হাত পড়ে যার, অন্ধকারের প্রেমিককে দেয় ত্যাগের মৌন আঘাত। জ্যোৎস্নায় বিনম্র কাশ, আরো কিছু তাকে দিতে হতো। চন্দ্রালোকিত বাগান, কি চাও তুমি? জানি অনায়াস যার চলে যাওয়া, তার কিছু প্রয়োজন নেই। সেজন্য তাকেই দিতে ইচ্ছে করে, যা কাউকে দেওয়া হলো না কখনো। কবিতার জন্ম। আমার চোখের সামনে স্থির মুখ নেই, সুন্দর কিংবা বিভৎস স্থির কোনো মুখ, যার নিকটে প্রেমের সবটুকু উজাড় করে দিয়ে মহাশূন্যের নদীতে গান হতে পারি। এমনই গানের সুর যেন এক আত্মভোলা পথিক সব ছেড়ে বেরিয়ে পড়েছে, এমনকি প্রিয়ার আরক্ত হৃদয় ছেড়ে বেরিয়ে পড়েছে নিরুদ্দেশে। তেমন অলৌকিক পথিক হতে পারি না। চিরকাল এক স্থির মুখের সন্ধানে শব্দের গিরস্তালিতে যাই, সেখানে কত প্রিয় মুখের ছবি। মাটির সুগন্ধ মাখা হাত সবুজ জলের ছোঁয়ায় ধুয়ে নেয় রোজকার ক্লান্তি। আমি সেই জলের সবুজ থেকে জাগ্রত এক শালুক, নভনীল ব্যাকুলতায় যে গান হতে পারিনি, হয়তো বা চাইনি। শুধু একা একা মাটি গিরস্তালি আর তরঙ্গহীন জলের কানে শুনিয়েছি ঘুমন্ত গানের মতো স্বপ্নদর্শী প্রেমময় কিছু শব্দ। আমার প্রথম কাব্যগ্রন্থ খুঁজি বসতবাটি থেকে দুটি কবিতা আপনাদের পড়ে শোনালাম।